নমস্কার বন্ধুরা, কুকিং মিতার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ম্যাঙ্গো রাইস। ম্যাঙ্গো রাইস বানানোর জন্য আমি কিছুটা বাসমতি চালের ভাত নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। আপনারা যে কোনো সেদ্ধ চালের ভাত দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন। একটা কাঁচা আম ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, সেই সাথে এক টুকরো আদাও গ্রেট করে নেব। আদা ও আম গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, কিছুটা চীনাবাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার ফোড়ন দিয়ে দেব কালো সর্ষে 1/2 চামচের কম, আর দেব ছোলার ডাল এও 1/2 চামচের কম, আর দেব বিউলির ডাল এও 1/2 চামচের কম দিয়ে ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কয়েকটা কারি পাতা, কারি পাতা দিয়ে নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব গ্রেট করা আদা, আদাও মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু হিং, হিংটাও ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব গ্রেট করে রাখা আম। আমটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতন নুন, আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার অল্প অল্প করে ভাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা চীনাবাদামগুলো, আর বাকি যে ভাতটুকু আছে সেটুকুও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ম্যাঙ্গো রাইস পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।